মেলা যায় না একটু ধরে নে পাস আর ধরে দৌড়তে পারছি ভাই আপনি জানেন না ভাই আপনি জানেন না টানতিছে তো ভরপুর। ঠিক আছে কিন্তু এটুকুর মধ্যে মাল দেন ভাই এটুকুর মধ্যে ঘুরো মেলা তো জানা জানো খাওয়া দিকে কাটি দেন এটা বড় মাছ এটা দিয়ে দেন। হ্যাঁ, এটাই মনে হচ্ছে বড়। কোষ্টিতে তো প্রচুর পরিমাণ। দর্শক দেখতে পাচ্ছেন অনেক বড় মাছ ছিপে ধরা পড়ছে। কঠিন পাতাড়ি না ভাই এক মিনিট ও তো সব বড় গেছে মাছের।